গল্পের নাম নীরার রাজ্য। অনেক দূরের এক পর্বতবেষ্টিত দেশে ছিল একটি ছোট্ট রাজ্য অরণ্যক। সেখানে শাসন করতেন এক দয়ালু রাজা, রাজা রুদ্রপ্রতাপ। তার একমাত্র কন্যা ছিল, নাম রাজকুমারী নীরা। ছোটবেলা থেকেই নীরা ছিল সাহসী, মেধাবী আর প্রকৃতিপ্রেমী। ঘোড়ায় চড়তে পারত, তীর ধনুক চালাতেও পটু ছিল। তবে তার সবচেয়ে বড় গুণ ছিল মানুষকে বোঝার ক্ষমতা। অন্যদিকে আরেক রাজ্যে, সূর্যবর্ণ রাজ্যে, বাস করতেন রাজপুত্র ঈশান। বুদ্ধিমান, শান্ত স্বভাবের এই রাজপুত্র যুদ্ধের চেয়ে শান্তি ভালোবাসতেন। তবে যখন প্রয়োজন হতো, দেশের জন্য রণক্ষেত্রে নেমেও পড়তেন। তার রাজ্য ধনী ছিল, কিন্তু মানুষ অনেক সময় সুখী ছিল না, কারণ রাজা অতিরিক্ত কর আদায় করতেন। একদিন এক দূত আরণ্যক রাজ্যে এসে খবর দিল, দক্ষিণ দিক থেকে রাক্ষস মহানন্দ ও তার সৈন্য দল রাজ্য আক্রমণ করতে আসছে। রাজা রুদ্রপ্রতাপ চিন্তিত হলেন। রাজ্য ছোট, সৈন্যও কম। রাজকুমারী নীরা জোর দিয়ে বলল, আমরা যুদ্ধ করব, তবে প্রথমে সাহায্য চাইব সূর্যবর্ণ রাজ্য থেকে। তাই দূত পাঠানো হল। রাজপুত্র ঈশান সেই দূতকে শুনে বলল, আমি নিজে যাব, শুধু যুদ্ধ নয়, এই রাজকন্যার সাহসকেও জানার ইচ্ছে হচ্ছে আমার। ঈশান এলো। অরণ্যক রাজ্যের প্রকৃতি আর নীরার সাহস দেখে সে মুগ্ধ হল। ধীরে ধীরে নীরা আর ঈশানের মধ্যে গভীর বন্ধুত্ব তৈরি হল। তারপর সেই বন্ধুত্ব রূপ নেয় এক অদৃশ্য ভালোবাসায়। ইতিমধ্যে রাক্ষস মহানন্দ তার সেনাবাহিনী নিয়ে অরণ্য ঘিরে ফেলল। রাজা রুদ্রপ্রতাপের কণ্ঠে কাঁপন, আমরা কি পারব এদের হারাতে? নীরা দাঁড়িয়ে বলল, রাজা আমার বাবা, কিন্তু দেশের লোকই আমার আসল দায়িত্ব। আমি নিজে সেনাপতি হব। ঈশানও বলল, আমি তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব। পরের দিন ভোরে যুদ্ধ শুরু হল। মহানন্দের বাহিনী বিশাল, কিন্তু নীরা আর ঈশানের নেতৃত্বে ছোট সেনাদলটিও পণে লড়ল। যুদ্ধের মাঝখানে মহানন্দ নিজেই নীরার সামনে এলো। বিশাল দেহ, আগুনের মতো চোখ। সে বলল, তুমি একটা রাজকন্যা, মরণ বেছে নিচ্ছ কেন? নীরা দৃঢ় গলায় বলল, কারণ আমি শুধু রাজকন্যা নই, আমি আমার প্রজাদের আশা। তীব্র লড়াই হল নীরা আর মহানন্দের মধ্যে। নীরার তলোয়ার ফসকে পড়তেই মহানন্দ ঝাঁপিয়ে পড়ল। ঠিক তখনই ঈশান সামনে এসে ঢাল তুলল। প্রচণ্ড আঘাতে ঈশান পড়ে গেল। নীরার চোখ জ্বলে উঠল, শক্তি ফিরে পেল সে। ঈশানের আড়ালে দাঁড়িয়ে তলোয়ার চালিয়ে দিল মহানন্দের বুকে। শেষ হল সেই দানবের জীবন। যুদ্ধ জিতে নীরা ছুটে গেল ঈশানের দিকে। ঈশানের মুখে ম্লান হাসি।